আমরা গভর্নমেন্ট সরকার যে রেটে কাঁচা ঘাস দিচ্ছে এটা হয়তোবা জমি থেকে কেটে আনতে হয়, যে কাটার পরে যে রেট দেয়, কেটে আনার পরে যে রেট দেয়, আপনি নিজে কেটে নিয়ে আসবেন যে রেট দেয়, আর আমরা তার থেকেও কম রেটে দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এলটিভি এইচডির পরামর্শ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আসলেই পুরান ভিডিও আবার নতুন করে ঝালাই করতে হয়, কারণ নতুন নতুন কিছু খামারি হয়ে ওঠে যাদের জন্য এই ভিডিওগুলো করতে হয়। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন তারা নতুন খামারির জন্য হলেও ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক করে দিবেন, যাতে নতুন খামারির সামনে যায়। দর্শক, আজকে আমরা আলোচনা করতে আসছি যে আপনারা যারা নতুন করে খামার করছেন তাদের জন্য কোন ঘাসটা চাষ করা সব থেকে বেস্ট হবে, কোন ঘাস চাষ করলে আপনার খামারে লাভবান হতে পারবেন। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনার জানাটা জরুরি, কেননা আপনি অহরহ ঘাস চাষ করে বসে থাকলেন কিন্তু আপনার খামারে ফলন আসলো না। যেমন কিছুদিন আগে একটি খামারে গিয়েছিলাম, ওই খামারে শুধুমাত্র দেখলাম খড় খাওয়াচ্ছে, ধানের খড়, যেখানে কোনো প্রোটিন নেই। আবার অনেক জমি নিয়ে নেপিয়ার ঘাস চাষ করে রেখেছেন। হ্যাঁ, আমি বলবো যে নেপিয়ার ঘাস খারাপ না, কিন্তু দর্শক, যখন আপডেট কিছু আসে তখন ব্যাকডেটের কিছু রাখার কোনো দরকার নেই। কারণ আপনি 5 বিঘা জমিতে নেপিয়ার ঘাস চাষ করে যে ঘাস পাবেন, আপনি 2 বিঘা জমিতে এই জারা হাইব্রিড বা এলিফ্যান্ট হাইব্রিড চাষ করে আপনি সেম একই ফলন পাবেন। তাহলে আপনার কি দরকার আছে এই 5 বিঘা জমিতে চাষ করার জন্য সার বেশি দেওয়ার জন্য, ওষুধ বেশি দেওয়ার জন্য? ওষুধ তো লাগে না, ধরেন সার বেশি দেওয়ার জন্য বা আপনার শ্রম বেশি দেওয়ার জন্য কোনো দরকার নেই। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা বলবো, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ভিডিওর এই শুরুতে সিদ্ধান্ত নিতে বলবো যে আপনারা কোন ধরনের জমি সিলেক্ট করবেন, উঁচু জমি নাকি নিচু জমি। যদি উঁচু জমি সিলেক্ট করেন তাহলে প্রধান 3টি ঘাস আপনি চাষ করতে পারেন। 1 নাম্বার এলিফ্যান্ট হাইব্রিড, 2 নাম্বার জারা হাইব্রিড, 3 নাম্বার লাল পাকচং বা রেড পাকচং হাইব্রিড। এই 3টি ঘাস আপনি 3টির যে কোনো একটি চাষ করতে পারেন, অথবা 3টি জাতি আপনি চাষ করতে পারেন। এই 3টি জাতের মধ্যে সব থেকে একটু সামান্য কিছু পরিমাণ ফলন কম দিবে রেড পাকচং, কিন্তু সব থেকে সুস্বাদু এবং মজাদার খাবার হিসেবে গ্রহণ করে রেড পাকচং ঘাস, যেটা গরু খুব সুন্দরভাবে খায় এবং দুধের মান এবং দুধও বেড়ে যায়। তারপর হচ্ছে আপনার উঁচু জমি বাদ দিয়ে নিচু জমি, যাদের হাওর অঞ্চলে খামার করছেন, অনেক জমি আছে, 2-4 20 বিঘা 30 বিঘা 50 বিঘা 100 বিঘা জমি আছে, কিন্তু সেগুলো উঁচু না, আপনি ঘাস চাষ করতে পারছেন না, চিন্তায় আছেন যে কি করব। আপনার ওই জমিতে যদি 6 মাসের না 8 মাস 12 মাসও পানি থাকে, আপনি ওই সব জমিতেও ঘাস চাষ করতে পারবেন। আপনার 1 নম্বরে বলবো আপনি চাষ করেন অজানা হাইব্রিড। দ্বিতীয়ত, যদি আপনার ওই জমিতে খুব দ্রুত সময়ে পানি শুকিয়ে যায়, 1 মাস পর পানি শুকিয়ে যায়, তাহলে অজানা হাইব্রিডের পাশাপাশি আপনি করবেন হোয়াইট হাইব্রিড জার্মান এবং ভুটান হাইব্রিড। তবে 1 নম্বরে আপনাকে সব সময় অজানা হাইব্রিড রাখতে হবে, এবং দ্বিতীয়ত আপনি 2টি ঘাস চাষ করবেন সাপ্লিমেন্টারি, হোয়াইট জার্মান এবং ভুটান হাইব্রিড। এই 2টি ঘাস, টোটাল 3টি ঘাস নিচু জমির জন্য আপনি সিলেক্ট করবেন। আমার শুধুমাত্র এই কাটিং সেল করার জন্য করছি না দর্শক, আমি যে রেটে কাটিং সেল করি, যে রেটে কাটিং আপনাদের হাতে নাগালে পৌঁছে দিই, দর্শক, আহামরি এখান থেকে তেমন কিছু আসে না। আপনারা জানেন যে আমরা মূলত, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বায়োগ্যাসের প্রতিষ্ঠান। আমরা মূলত বায়োগ্যাস নিয়ে কাজ করি। সরকারি বেসরকারি বিভিন্ন প্রণোদনা বা ভর্তুকি দিয়ে আমরা বায়োগ্যাসের কাজ করে থাকি, এবং দেশের পরিবেশ রক্ষার্থে এই বায়োগ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন, বায়োগ্যাস থেকে জ্বালানিটা যেমন গাছ নিধন, এগুলো কমানোর জন্যই কিন্তু আস্তে আস্তে আমাদের এই ঘাসের দিকে আসা। কারণ দর্শক, আমরা যখন প্রথম খামারে ভিজিট করতে গেছি, তখন আমরা দেখেছি যে এই খাবার সংকটের কারণে অনেক খামারই শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, খামারকে শেষ করে দিতে হয়েছে। তাই যদি আগে খামার বাঁচাতে হয়, ঘাস চাষ করতে হবে।
আর বায়োগ্যাস তো তখনই করবেন যখন আপনার খামারটি ভালো চলবে। আপনার গরুর গোবরটা যদি পর্যাপ্ত না আসে, খামার থেকে যদি আপনি ভালো কোনো প্রফিট না পান, তখন বায়োগ্যাস করার কোনো চিন্তাই আপনার আসবে না। তাই বায়োগ্যাস বসান, পরিবেশ বাঁচান, এই কথাকে সামনে রেখে আমরা গরুর খাবারকে যাতে খুব সহজলভ্য করে দিতে পারি সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। যে কোনো ধরনের ঘাসের কাটিং যদি নিতে চান, ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটা স্বল্প রেটে পারি আপনাদেরকে দিব, যতটা স্বল্প রেটে পারি। আবার যদি কারো কাঁচা ঘাস প্রয়োজন হয়, অনেকেই দেখা যায় নতুন খামার করে ফেলছেন, এই 30-40 টাকা কেজি ভুসি খাওয়াচ্ছেন, প্রতিদিন 10-15 কেজি করে কিনে খাওয়াতে হচ্ছে, 20 কেজি কিনে খাওয়াতে হচ্ছে। তা আমি তাদেরকে বলবো কাঁচা ঘাস খাওয়ান। আমাদের কাছে কাঁচা ঘাস দেওয়ারও ব্যবস্থা আছে। আমরা গভর্নমেন্ট, সরকার যে রেটে কাঁচা ঘাস দিচ্ছে, এটা হয়তোবা জমি থেকে কেটে আনতে হয়, যে কাটার পরে যে রেট দেয়, কেটে আনার পরে যে রেট দেয়, আপনি নিজে কেটে নিয়ে আসবেন যে রেট দেয়, আর আমরা তার থেকেও কম রেটে দেওয়ার চেষ্টা করছি। তাই আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা যেন আগাতে পারি। একসময় হয়তোবা খামারিদেরকে নিয়েই আগাবো, খামারিদেরকে সাথেই রাখবো, আপনারাও আমাদেরকে সাথে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।